ওইটা লেডি বাইকারদের জন্য পিঙ্ক কালার হেলমেট, এটা আমাদের দেশে যারা লেডি রাইডার আছে, লেডি রাইডার আছে তারাও ইউজ করতে পারেন। 1450 গ্রাম ওয়েট, ডট ট্র্যাক এন্ড স্টার, হ্যাঁ ট্র্যাক এন্ড স্টার এবং ডট এবং এসি সার্টিফিকেশন, 5 ইয়ার ওয়ারেন্টি, প্রাইস মাত্র 5000 টাকা। এটা যে পোর্শনটা, এটা রিফ্লেক্টর পোর্শন দেখতে পাচ্ছেন, এটা রাত্রেবেলা জ্বলবে আলো পড়লে। জি জি। এবং এখানে হচ্ছে আপনার চেইন গার্ড দেওয়া আছে যেন ধুলা এবং বালি না ঢুকে। আচ্ছা, এটা সার্টিফিকেশনটা হচ্ছে দুটো, ডট এবং এসি সার্টিফিকেশন। এগুলো সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মিডিয়াম থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। এরকম ব্ল্যাক ভাই যেটা দিয়ে দিব আপনাকে, স্মোক ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক আছে স্মোকি ব্ল্যাক, স্মোক ব্ল্যাকটা দিয়ে দিব। আর যদি বলেন যে না ভাই আমাকে ক্লিয়ার দিতে হবে, আমরা ক্লিয়ারও নিতে পারবেন। এর সাথে 5 ইয়ার ওয়ারেন্টি আছে। 5 ইয়ার ওয়ারেন্টি মানে অনেকে মনে করে যে আপনার গ্লাসে ওয়ারেন্টি হয়, প্যাডিং এ ওয়ারেন্টি হয়, এটা অনেকে হয়তো ভুল ধারণা করে। ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট হয় না, ডিফেক্ট হচ্ছে আপনার হেলমেটের শেল যদি ফেটে যায় তাহলে শেলের উপরে ওয়ারেন্টি হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে চলে আসছি আবারও রুবেল ভাইয়ের কাছে। রুবেল ভাইয়ের কাছে কেন আসছি, কারণ জানেন রুবেল ভাই যখনই নতুন কিছু আসে আমাকে ফোন দেয়, বাহার ভাই চলে আসেন, নতুন প্রোডাক্ট চলে আসছে, আপনার ভিউয়ার্সদেরকে তাড়াতাড়ি জানান। ওকে, সো এক্সিস ব্র্যান্ডের, আপনারা জানেন যে এক্সিস কিন্তু একটা প্যাকেজ হেলমেট, মানে সবকিছুই আছে এর ভিতরে, জি সবকিছু পাওয়া যায়। সো এক্সিস এর অনেকগুলো গ্রাফিক্স আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে এবং নতুন করে কিন্তু এটা আপগ্রেডও করে আসছে, আপডেট হয়ে আসছে। সো আপডেট প্রোডাক্টটা নিয়ে আজকে গ্রাফিক্সগুলো দেখাবো, কী কী আপডেট আছে সবগুলো আলোচনা করবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। তো আমরা চলে আসছি কোথায়, আমরা চলে আসছি রুবেল অটোতে, যেহেতু রুবেল আমার ফার্স্ট আসে বুঝতে পারছেন। আর রুবেল অটোর অ্যাড্রেসটা আমি সহজ করে বলে দিচ্ছি আপনাদের সুবিধাতে। আপনারা যে কোনো হিসাবে মিরপুর 10-এ চলে আসবেন, ফলপট্টির মসজিদগুলোতে সোজা সামনে চলে আসবেন, হাতের ডান পাশে দেখবেন দেওয়ান প্লাজা, ঠিক নিচতলায় 6 নম্বর দোকান রুবেল অটো। ওকে, সো আর যারা ঢাকায় আসতে পারছেন না, মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নাই, সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে রুবেল ভাই নাম্বার দেওয়া থাকবে। আপনার ভিডিও থেকে যে হেলমেটটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ওই নাম্বারে ভাইকে হোয়াটসঅ্যাপ বা ইমো করে দিবেন, ভাই আপনাকে আপনার অ্যাড্রেসে এবং হোম ডেলিভারি সব আপনাকে কিন্তু পৌঁছানোর ব্যবস্থা আছে। সো দেরি করবেন না, যা যেটা ভালো, কারণ স্টক কিন্তু শেষ হয়ে যাবে, পর সাইজটা শেষ হয়ে যায়, আমরা কিন্তু দিতে পারি না, তো প্লিজ মনে কষ্ট নেবেন না। সো বকবক অনেক হয়েছে, চলে যাচ্ছি সম্পূর্ণ মূল ভিডিওতে। সো রুবেল ভাই, যেহেতু এক্সিসের হিউজ কালার আছে, একদম পুরো আপগ্রেড কালেকশন। জি জি, তো ফার্স্টে কি দিয়ে শুরু করছি, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই প্লিজ। আমাদের শপটা হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, শপ নাম্বার 6, দেওয়ান প্লাজা, শপ নাম্বার 6। অনেক ধন্যবাদ। সো ফার্স্টে কোনটা দেখছি? অ্যাক্সিস এর ফ্লিপ আপ গিকো দেখাচ্ছি আজকে আমরা। ফার্স্টে ফ্লিপ আপ দিয়ে শুরু করব। ফ্লিপ আপ দিয়ে শুরু করতেছি। অ্যাক্সিস এর প্রথম যেটা দেখাচ্ছি সেটা ম্যাট ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক, পুরো ম্যাট ফিনিশড এবং এটা প্যাডিং গুলো দেখতে পারেন। হ্যাঁ, এটা চাইলে আপনি উঠিয়েও নিতে পারেন, যেহেতু ফ্লিপ আপ বলতেছি, এটা উঠান। এটা গিকো বলে এটাকে, গিকো হেলমেটটার মডেলটার নাম হলো গিকো। হ্যাঁ, এখানে সানভাইজারটা পেয়ে যাবেন, সানভাইজার আছে। এটা সার্টিফিকেশনটা হচ্ছে দুটো, ডট এবং এসি সার্টিফিকেশন। এগুলো সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মিডিয়াম থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। অ্যাক্সেসের সাইজগুলো আমাদের সব থেকে। ওকে, এবং এটা যে পোর্শনটা, এটা রিফ্লেক্টর পোর্শন দেখতে পাচ্ছেন, এটা রাত্রেবেলা জ্বলবে আলো পড়লে। জি জি। এবং এখানে হচ্ছে আপনার চেইন গার্ড দেওয়া আছে যেন ধুলা এবং বালি না ঢুকে। আচ্ছা, আর হচ্ছে চাইলে আপনি প্যাডিংটা ওয়াশ করে নিতে পারেন, অ্যান্টি অ্যালার্জিক প্যাডিংগুলো। আচ্ছা, আর এটা হচ্ছে অ্যান্টি, আপনার এয়ার ভেন্টিলেশনটা হচ্ছে আপ সাইডে আছে, ডাউন সাইডে আছে এবং ব্যাক সাইডেও আছে, আপনার ব্যাক সাইডেও আছে। এটা লক করে রাখা যাবে, লক করে রাখা যায়, এটা লক করে রাখতে পারেন, অন অফ করে নিতে পারেন। আচ্ছা, আর এটা ওয়েটটা হচ্ছে আপনার 1700 গ্রাম, যদিও মডুলার। হ্যাঁ, যদিও মডুলার, একটু যতগুলো বাজারে ফ্লিপ আপ আছে বাজারে, প্রত্যেকটা ফ্লিপারে একটু ওয়েট বেশি হয়, সার্টিফিকেট একটু ওয়েট হয়, যেহেতু এটা দুটো সার্টিফিকেট পেয়েছে সেই একটু ওয়েট বেশি, 1700 গ্রাম। জি, এটার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা করে এখন। 6500 টাকা করে এটা। এটার সাথে 5 ইয়ার ওয়ারেন্টি আছে। 5 ইয়ার ওয়ারেন্টি মানে অনেকে মনে করে যে আপনার গ্লাসে ওয়ারেন্টি হয়, প্যাডিং এ ওয়ারেন্টি হয়, এটা অনেকে হয়তো ভুল ধারণা করে। ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট হয় না, ডিফেক্ট হচ্ছে আপনার হেলমেটের শেল যদি ফেটে যায় তাহলে শেলের উপরে ওয়ারেন্টি হবে, ভাইজার কিংবা প্যাডিং এর কোনো ওয়ারেন্টি হয় না। আচ্ছা আচ্ছা, এটা প্রায় 6500 টাকা। 6500 টাকা। এরপরে আরো একটা গ্রাফিক্স আছে, জি, সেটা হচ্ছে অনেকে হ্যাঁ গ্রে বলে, নাডো গ্রে বলে, যেটাই বলে, দেখতে পাচ্ছেন গ্রাফিক্স গুলো খুবই সুন্দর। এবং প্রত্যেকটাই সানভাইজার আছে, এটাতে সানভাইজারটা বলা হয় না আগের বার, সানভাইজারটা পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন সানভাইজার, এবং লুকিংটা খুব সুন্দর, অনেক সুন্দর। আর যেহেতু ডিটেলসটা আমি তো প্রথমেই বলে দিয়েছি, ডিটেলসগুলো আপনারা শুনে নিতে পারবেন, এটা ভিডিওতে প্রথমে ডিটেলসটা বলা আছে। জি, তো এটা প্রাইস 6500 টাকা। 6500 করে। এরপরে আছে আপনার সেম এটারই নাটকের পরিবর্তে এটা আছে আপনার গ্লোসি ব্ল্যাকটা, যেটা অনেকে গ্লোস ব্ল্যাকটা একটু চয়েস করে, তো এটাও দেখতে পারেন আপনি, কালারগুলো খুবই সুন্দর। 6500 টাকা। 6500 টাকা। এরপরে আছে হলো আপনার অ্যাক্সিসের নিয়ন গ্রাফিক্স, নিয়ন অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এর সাথে একটু অরেঞ্জও আছে, এই জন্য একটু ভালো লাগতেছে হেলমেটটা, দেখতে পাচ্ছেন। চাইলে এইভাবে উঠিয়ে নিতে পারেন আপনারা।
সানভাইজারটা পেয়ে যাচ্ছেন আপনারা, ওয়াশেবল প্যাডিং, 5 ইয়ার ওয়ারেন্টি আছে। এটা প্রায় 6500 টাকা। এত কালার ভাই আজকে মাশাআল্লাহ। পরে আছে আরো আছে গিকোর। হ্যাঁ গিকোর এটা হচ্ছে অরেঞ্জ এবং ব্ল্যাক কম্বিনেশন, একটু মেরুন মেরুন ভাব আছে, মেরুন কালারটাও আছে এখানে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর এটা। আর সাইজগুলো তো বারবার বলতে আছে, সাইজগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন এবং চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন আপনারা। আচ্ছা এটা প্রাইস 6500 টাকা। আচ্ছা রুবেল ভাই, অনলাইন অর্ডারের প্রসেসটা একটু বলে দেন। আচ্ছা হ্যাঁ, অনলাইনের প্রসেসটা হচ্ছে খুবই সহজ। আপনার যে কোনো প্রোডাক্ট চয়েস হয়, যেমন সাপোর্ট আপনাকে অ্যাক্সিসের ড্র্যাকেন অথবা গিকো যেটাই পছন্দ হয়, জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠিয়ে দিন স্ক্রিনশট দিয়ে, আমরা ডিটেলস আপনাদের সাথে কথা বলে নিব। ওকে। এরপরে গিকোর আরো একটা আছে আমাদের কাছে, এটা হলো নিয়ন, অ্যাশ এবং ব্ল্যাক কম্বিনেশন, তিনটা কম্বিনেশন মিলিয়ে হেলমেটটা তৈরি হয়েছে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ওয়াও। সানভাইজারটা পেয়ে যাবেন আপনারা, এটা প্রাইস 6500 টাকা। 6500 করে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশন, দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা এবং ব্ল্যাক কম্বিনেশন, তিনটা গ্রাফিক্স মিলানো আছে, তিনটা কালার মিলিয়ে একটা কম্বিনেশন তৈরি করেছে কোম্পানি। এটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 6500 টাকা। এখন অবধি একটা হেলমেট আমরা পরি নাই, একটা হেলমেট যদি না পরিয়ে দেখে হয়তো বুঝতে পারবে না যে আসলে এটা লুকিংটা কিরকম আসতেছে। আমি এটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। চাইলে উঠিয়ে নিতে পারেন আপনারা। মডিউলার প্রসেসটা দেখতে পাচ্ছেন। জি, সানভাইজার আছে, ব্যাক সাইডের লুকিংটা আপনারা দেখতে পারেন, সাইড ভিউর, ফ্রন্ট ভিউটা দেখতে পারেন আপনারা। জি, এবং এই সাইডের ভিউটা আপনারা দেখতে পারেন, লেফট সাইডের ভিউটা দেখতে পারেন আপনারা। তো এটা প্রাইস 6500 টাকা, সাথে 5 ইয়ার ওয়ারেন্টি আছে। এরপরে যেটা আছে সেটাও ফ্লিপ আপ, সেটা হচ্ছে ম্যাট গ্রাফিক্স, ম্যাট হোয়াইট এবং ম্যাট ব্ল্যাক এর কম্বিনেশন, সাথে অরেঞ্জের একটা কম্বিনেশন আছে এটার সাথে। দেখতে পাচ্ছেন এটার প্রাইস 6500 টাকা। দেখতে পাচ্ছেন। এরপরে এটাতে আরো একটা স্পেশালিস্ট গ্রাফিক্স আছে, এটা হচ্ছে ম্যাট ব্লু গ্রাফিক্স। ম্যাট ব্লু হলেও এটা আসলে সচরাচর যে ম্যাটটা পাওয়া যায় ব্লু, এটা একটু আলাদা, অনেক সুন্দর। এটা দেখেন আপনার কালারটা দেখাচ্ছে, আপনার সচকে দেখলে আরো বেশি ভালো লাগবে, আরো ভালো লাগবে। স্মার্ট একটা কালার এবং কালারটা খুব সুন্দর। জি, ইয়ামাহা গাড়ির সাথে খুব ভালো মানাবে। ইয়ামাহা আপনার যে ম্যাট ব্লু গাড়িটা আছে, আমাদের বাইকটা আছে, সেটা কিন্তু খুব ভালো মানাবে। দেখতে পাচ্ছেন, এটা চাইলে আপনি উঠিয়ে নিতে পারেন ফ্লিপ আপ। এগুলো সব মডেল হচ্ছে গিকো মডেল, এটা প্রাইস 6500 টাকা। এরপরে আমাদের শপে আছে কিছু আপনার ড্রাকেন এস আপগ্রেড, যেটা একদম নতুন আসছে, আমাদের লেটেস্ট ভার্সনটা আসছে আমাদের দেশে, ড্রাকেন এস। সেটা নিয়ে আমরা একটু কথা বলবো আপনার সাথে। আচ্ছা, ওকে। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা খুব সুন্দর একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু 5 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি। এটার প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা। এখন 5000 টাকা, এটা কম আছে, এটা একটু কম আছে, 5000 টাকা। এটা ওয়াশ প্যাডিংটা দেখতে পাচ্ছেন, আগে যেটা ছিল আমি দেখাচ্ছি, অনেক আপগ্রেড করা হয়েছে। আমার কাছে আগেরও একটা গ্রাফিক্স ছিল। জি, দেখেন এটা প্যাডিং থেকে এটা প্যাডিং কিন্তু এটা হলো আমাদের আগের প্যাডিংটা ছিল, আর এটা আপগ্রেড করে এখন বর্তমানে এই প্যাডিংটা। আমি যেমন এখানে আপনাদের যে এয়ার ফ্লো সিস্টেমটাও আছে, এয়ার ফ্লো সিস্টেম করতে এটা দেখেন, প্যাডিংটা কিন্তু আগে এতটা ভালো ছিল না, বাট এখন কিন্তু আপগ্রেড করেছে, অনেক আপগ্রেড করে এখন আর কি হেলমেটগুলো ড্রাকেন এস হয়েছে। এটা ছিল ড্রাকেন এস। জি, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু 5 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের শপে আসলে। জি, এটা সাইজগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ডট এবং ইসি সার্টিফিকেশন। জি, চাইলে প্যাডিংগুলো ওয়াশ করে নিতে পারবেন, অ্যান্টি অ্যালার্জিক অথবা আপনারা যেটাই বলেন না কেন, আপনার অনেকে চুলকায়, মুখে চুলকাবে না, এবং প্যাডিংটা ওয়াশ করে নিতে পারেন। এটা প্রাইস মাত্র 5000 টাকা। এরপরে আরও একটা গ্রাফিক্স আছে, সেটা হচ্ছে আপনার রেড গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন, হোয়াইট অ্যান্ড রেড। এটার প্রাইস মাত্র 5000 টাকা। ডিটেলসটা জানতে চাইলে আমাদের ফোন করেন, আমরা ডিটেলসটা আপনাকে আরও ভালোভাবে বুঝিয়ে বলবো। এরপর দেখতে পারেন এই গ্রাফিক্সটা আছে আমাদের শপে, ড্রাকেন এসের, মাত্র 5000 টাকা। এরপরে আসে আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে, ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এটা ক্লুগার বলে এটাকে, মডেলটার নাম ক্লুগার, এবং নিয়ন একটা রিফ্লেক্টর আছে, রাত্রেবেলা আলো পড়লে জ্বলবে, এটা মাত্র 5000 টাকা। এরপরে চাইলে আপনার ফুল ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকটাও নিতে পারেন অ্যাক্সিসের আমাদের কাছে। ও ভাইজারটা কিন্তু আপনার চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, যদি কেউ বলে আমাকে ব্ল্যাক ভাইজার দিতে হবে, আমরা ব্ল্যাক ভাইজার দিয়ে দেবো, সেম এরকম ব্ল্যাক ভাইজারটা দিয়ে দেবো আপনাকে। স্মোক ব্ল্যাকটা দিয়ে দেবো। আর যদি বলেন যে না ভাই আমাকে ক্লিয়ার দিতে হবে, আমরা ক্লিয়ার নিতে পারবেন, মানে যার যেটা ভালো লাগে করে দিতে পারবো। শুধু ড্রাকেন এস এর ক্ষেত্রে আমি এটা এক্সচেঞ্জ করে দিতে পারবো। এটা প্রাইস 5000 টাকা ব্ল্যাকটা, যেটা আমি আপনাকে দেখাইছি। আচ্ছা রুবেল ভাই, যদি কেউ চায় এক্সএস একটা কিনতে, তাহলে ভাইজার কত পড়বে? 1200 টাকা ভাইজার দাম পড়বে। এরপরে আছে হচ্ছে ড্রাকেন এস এর নিয়ন গ্লোজি ব্ল্যাক কম্বিনেশন,
দেখতে পাচ্ছেন এটা জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে আপনার যেই হেলমেটটা চয়েস হয় হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমি আপনাদের সাথে ডিটেলসে আরও আলোচনা করব। ওকে, এরপরে অ্যাক্সিসে আরও কিছু পেয়ে যাবেন আমাদের শপে আসলে। এটা প্রায় 5,000 টাকা মাত্র। অ্যাক্সিস ড্রাকেনেস 5 এর ওয়ারেন্টি আছে। ওকে, এরপরে ড্রাকেনেসের আরও গ্রাফিক্স আছে, প্রচুর গ্রাফিক্স, কয়টা গ্রাফিক্স দেখাবো আমার নিজের মনে নেই। কোবরা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর, হ্যাঁ মাত্র 5,000 টাকা। এরপর হচ্ছে আপনার ড্রাকেনের এটা টুপার বলে, ড্রাকেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, গ্রাফিক্সটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, ইউনিক করছে এবং হ্যাঁ খুব সুন্দর। এটা প্রাইস মাত্র 5,000 টাকা। এটা মানে ক্রোকোডাইলের ফেসটা চলে আসছে এখানে, এবং অনেকেই কিন্তু এখন আপনার ইয়েলো কালার হেলমেট খোঁজে, সেক্ষেত্রে ইয়েলো ব্যাগের সাথে সেক্ষেত্রে কোম্পানি আপনাদের জন্য একটা হেলমেট তৈরি করে রেখেছে, পুরো মানে কারুকার্য একদম অনেক সুন্দর, ড্রাকেন স্টার বলে এটাকে। জি, এটা চাইলে আপনি ক্লিয়ারও নিতে পারেন, স্মোক নিতে পারেন, ব্ল্যাক আমরা দিয়ে দেবো, এক্সচেঞ্জ করে দেবো, এই জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না আপনাকে। আচ্ছা, এটা প্রাইস মাত্র 5,000। এগুলোর ওজন কত করে? এটা ওজন হচ্ছে 1450 গ্রাম। 1450 না, আমি কেন জিজ্ঞেস করলাম কারণ মডুলেটর ওজনটা তো অনেক বেশি ছিল, হ্যাঁ, এটার ওজনটা বলা হয় না আসলে। আচ্ছা, এরপরে আছে আপনার লেডি বাইকারদের জন্য পিঙ্ক কালার হেলমেট, এটা আমাদের দেশে যারা লেডি রাইডার আছে তারা ইউজ করতে পারেন। 1450 গ্রাম ওয়েট, ড্রাকেন স্টার, হ্যাঁ ড্রাকেন স্টার, এবং ডট এবং ইসি সার্টিফিকেশন, 5 এর ওয়ারেন্টি, প্রাইস মাত্র 5,000 টাকা। মাত্র 5,000 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আরো আছে, ওয়াও, এরপরে আরো একটা গ্রাফিক্স আছে, এটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর, ড্রাকেন উইন্ড বলে এটাকে, দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর ম্যাট গ্রাফিক্স, এটা সেম প্রাইস 5,000 টাকা। এরপরে আছে আমাদের কাছে ইগেল হবে, ইগেলটা দেখতে পাচ্ছেন আপনাদের, এটা ড্রাগন, এটা ইগেল, এটা ম্যাট কালারটাও পেয়ে যাবেন আমাদের শপে আসলে। এটা প্রাইস হচ্ছে আপনার 6,000 টাকা এখন, 6,000 টাকা দেখতে পাচ্ছেন এটা। এটার সাথে ওয়ারেন্টি পাবেন, 5 এর ওয়ারেন্টি পাবেন। এটা ওয়েটটা হচ্ছে 1600 গ্রাম। এরপরে অনেকে হয়তো বলবে যে ভাই এত ফুল ফেস দেখালেন, হাফ ফেস দেখাচ্ছেন না কেন? হাফ ফেজও আছে অ্যাক্সিসের, হাফ ফেসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা মিরাজ বলি, এটা মিরাজ দেখতে পাচ্ছেন, সানরাইজারটা পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে। দুটোই আছে আমাদের কাছে, দুটো গ্রাফিক্স আছে, দুটোই ম্যাট গ্রাফিক্স, একটা হলো ম্যাট গ্রে কালার, নাটো গ্রে এর মতো, আর একটা ফুললি ম্যাট ব্ল্যাক, দেখতে পাচ্ছেন। সাইজগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন, এগুলো তো ইসি সার্টিফাইড, হ্যাঁ এটা ইসি সার্টিফিকেশন এবং ডট, এটার সাথেও কিন্তু আপনারা 5 এর ওয়ারেন্টি পাবেন আপনি। ভিউয়ার্স, সাধারণত হাফ ফেজ কিন্তু সার্টিফিকেশন খুব সহজে পাওয়া যায় না, তো এক্সিস কিন্তু আপনাদের জন্য হাফ ফেজের মতো সার্টিফাইড হেলমেট নিয়ে আসছে। এটা ওয়েটটা হচ্ছে 1500 গ্রাম, এটা প্রাইস হচ্ছে 4,800 টাকা করে, 4,800 করে। আচ্ছা, পরে হচ্ছে আপনার সেম এটাই আপনাকে নাটো গ্রে যেটা দেখাচ্ছিলাম আপনাদের, এটা মিরাজ হেলমেট, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি আপনার অন্যান্য হাফ ফেস থেকে আরো অনেক কোয়ালিটি অনেক ভালো, এবং প্যাডিংটাও দেখতে পাচ্ছেন পুরোটা অ্যাক্সিসের লোগো দেওয়া আছে, 4,800 টাকা। মানে প্যাডিং কপি করার কোনো সুযোগ নাই, প্রোডাক্ট কপি করতে বুঝতে খবর আছে। আচ্ছা, অনেক সুন্দর করছে। হ্যাঁ, সো রুবেল ভাই, দুইটা জিনিস কিন্তু বাদ পড়ে গেছে। জি, হ্যাঁ এখানে আরো দুটো আছে, হ্যাঁ অনেক সুন্দর আছে দুটো। আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাকে। এখানে হচ্ছে ব্লু গ্রাফিক্সটা ভিতরে, ব্লু গ্রাফিক্সটা পেয়ে যাবেন অ্যাক্সিসের, সেম প্রাইস 5,000 টাকা। 5,000 টাকা, ওকে। ব্লু কালার আরো একটা আছে, অরেঞ্জ কালার, এটা দেখতে পারেন আপনারা, অরেঞ্জ, ব্লু এন্ড অরেঞ্জ, এটা 5,000 টাকা দাম। আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা ভিউয়ার্সরা, এতক্ষণ তো আপনি অ্যাক্সিসের ড্রাকেন অথবা আপনার গেকো এবং মিরাজ হেলমেট দেখলেন, এগুলো কিভাবে নেবেন? জি, খুবই সহজ, অনলাইনে নিতে পারেন, আমাদের শপেও আসলে নিতে পারেন। আমাদের শপেরটা হচ্ছে মিরপুর 10 নম্বর দেওয়ান প্লাজা, শপ নম্বর 6, ফলপট্টি মসজিদ গলি। যদি যে কোনো প্রোডাক্ট আপনাদের চয়েস হয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, সাথে 300 টাকা বিকাশ করতে হবে, আপনার পার্সোনাল করতে হবে, সেন্ড মানি, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমরা পাঠিয়ে দিব। আপনার হোম ডেলিভারি নিতে পারেন, কুরিয়ারও নিতে পারেন, দুভাবে আপনারা হেলমেট নিতে পারেন। যে কোনো প্রোডাক্ট নিতে চান চাইলে আমরা হোম ডেলিভারি করে দিব, কোনো প্রবলেম নেই। আর সেক্ষেত্রে হচ্ছে আপনাকে জাস্ট 300 টাকা অ্যাডভান্স করতে হবে। তো কোন হেলমেটটা নেবেন আপনারা একটু চয়েস করেন এবং আমাদেরকে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দেন, আমরা যেন আপনাদের সার্ভিসটা দিতে পারি। সেই পর্যন্ত সবাই অডিয়েন্সটা খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।